Friends, I am Dr. Sujit Ghosh. Welcome to my channel, Dr. Ghosh Presents. হুপিং কাশির 8টি প্রধান হোমিও ওষুধ, টপ 8 হোমিওপ্যাথিক রেমেডিস অর হোমিও রেমেডিস ফর হুপিং কাফ। হুপিং কাশি কি কেন হয়? হুপিং কাশি এক ধরনের মারাত্মক সংক্রামক শ্বাসাঙ্গজনিত ব্যাধি যা বর্ডেটেলা পার্টুসিস নামক জীবাণুর আক্রমণে হয়ে থাকে। ডান দিকের ওপরে ওই ব্যাকটেরিয়াটার একটা মাইক্রোস্কোপিক ছবি আমরা দেখিয়েছি। আক্রান্ত মূলত শিশু এক টানা বিরামহীন কাশির ফলে শ্বাস প্রায় বন্ধ হওয়ার উপক্রম হয়। শেষে হুপ শব্দের পর কাশি থামে, যা থেকে কাশির নামকরণ হুপিং কাশি হয়েছে। হুপিং কাশি পার্টুসিস বা 100 দিনের কাশি নামেও পরিচিত। হুপিং কাশি কাদের হয়? যে কোনো বয়সের ও লিঙ্গের মানুষের হুপিং কাশি হতে পারে। শিশুদের ক্ষেত্রে হুপিং কাশি প্রায় প্রাণঘাতী পর্যন্ত হতে পারে। হুপিং কাশির চিহ্ন লক্ষণ কি কি? 1. কাশি কাশি কাশি। আক্রান্তের মুখমণ্ডল কাশতে কাশতে লাল নীল হয়ে ওঠে। লাল বলতে কাশির দমকে চোটে প্রচুর রক্ত আসে মুখে, মুখ লাল হয়ে ওঠে। তারপর কাশতে কাশতে এমন হয় যে শরীরে লাঙে অক্সিজেন কমে যায়, তখন রক্তের মধ্যে কার্বন ডাইঅক্সাইড বেড়ে যায়, তার ফলে মুখটা নীল হয়ে যায়। শেষ পর্যন্ত হুপ শব্দ তুলে কাশি থামে। 2. বমি। 3. জ্বর। 4. শ্বাসকষ্ট বা দম বন্ধ হয়ে আসে। মারাত্মক ক্ষেত্রে অবস্থা জটিল হয়ে ব্যাকটেরিয়াল নিউমোনিয়া, মধ্যকর্ণ প্রদাহ, ওটাইটিস মিডিয়া, কানের অসুখ, পুঁচু অসুখ, হার্নিয়া, এনকেফেলাইটিস, এমনকি মৃত্যু পর্যন্ত হতে পারে শিশুদের ক্ষেত্রে অবশ্যই। কিভাবে হুপিং কাশি ছড়ায়? বস্তু মাধ্যমে কাশি ছড়ায় কি? কাশি, হাসি, কথা, গান, ঝগড়া ইত্যাদির সময় মুখ থেকে নিঃসৃত জল বিন্দু, লালা বিন্দু অ্যাকচুয়ালি বাতাসে ছড়িয়ে পড়ে। বাতাস থেকে সংক্রমণ সুস্থ মানুষের দেহে ছড়িয়ে পড়ে। বস্তু মাধ্যমে হুপিং কাশি ছড়ায় না বললেই চলে, বলা আছে ভেরি রেয়ার। হুপিং কাশি কতদিন থাকে? হুপিং 7-8 সপ্তাহ পর্যন্ত থাকতে পারে। ভারতে বা বাংলাদেশে কত মানুষ হুপিং কাশিতে ভোগেন? বাংলাদেশে বছরে প্রায় 30,000-এর বেশি, ভারতে 15,000-এর বেশি মানুষ হুপিং কাশিতে ভোগে। কিভাবে হুপিং কাশি প্রতিরোধ সম্ভব? মোস্ট ইম্পর্টেন্ট যেটা হলো ভ্যাকসিন। ভ্যাকসিন DTAP, ডি মানে ডিপথিরিয়া, টি মানে টিটেনাস, আর এপি হলো অ্যাসেলুলার পার্টুসিস, বিশেষ ধরনের একটা ভ্যাকসিনের নাম অ্যাসেলুলার, 2 বাচ্চা শিশুদের জন্য। ভ্যাকসিন TDAP উল্টে দেওয়া হয়েছে নামটা, আগে টিটেনাস, তারপরে এলো ডিপথিরিয়া, তারপর অ্যাসেলুলার পার্টুসিস এখানেও আছে, কিশোর কিশোরী বড়দের জন্য। সুস্থ মানুষের জন্য কখনো আক্রান্তের খুব কাছে যাওয়া উচিত না। যারা হেলদি তারা যদি জানতে পারে যে এই মানুষটা হুপিং কাশি হয়েছে, যথাসম্ভব তার দূরে থাকা উচিত। মাস্ক পরা ভালো অভ্যাস। 5. যদিও ক্লিনিক্যাল ট্রায়াল করা হয়নি, তবুও হোমিও ওষুধ পার্টুসিন 200 সপ্তাহে একবার সকালে খালি পেটে পরপর 4 সপ্তাহ ব্যবহার করা যেতে পারে। এটাও কিন্তু ভালো রকমেরই প্রতিরোধ তৈরি করবে। ক্লিনিক্যাল ট্রায়াল হয়নি মানে হোমিওপ্যাথিক ওষুধের ক্লিনিক্যাল ট্রায়াল তো করা আজ পর্যন্ত সম্ভব হয়নি, সে ব্যবস্থা নেই, তাই হয়নি। কিন্তু বহু হোমিওপ্যাথিক ওষুধ আছে যেগুলো দিনের পর দিন ধরে ব্যবহার হয়ে আসছে এবং একটা অলিখিত একটা সত্যের মধ্যে লুকিয়ে আছে। প্রমাণ না করা গেলেও দেখা যাচ্ছে যে হ্যাঁ তাদের এটা হচ্ছে না। এরকম শুধু পার্টুসিন, এরকম অনেকগুলো আছে। আমাদের যেটাকে পক্স বলে, পক্সের জন্য হয়, ভ্যারিওলিনাম বলে আছে, থুজা আছে, এগুলো দেওয়া হতে পারে। এরকম অনেকগুলো প্রতিরোধক ওষুধ হোমিওপ্যাথিতে হয়। ভ্যাকসিন নেওয়ার পরও কি হুপিং কাশি সংক্রমণ হতে পারে? হ্যাঁ, হতে পারে। ভ্যাকসিনের পর অনাক্রমণ ধীরে ধীরে কমতে থাকে। বুস্টার ডোজ না নিলে হুপিং কাশি হতে পারে। বাচ্চাদের ক্ষেত্রে হুপিং কাশি তো একটা হবে না, অন্তত 5টা 7টা ডোজ নিতে হয়।
সাধারণ নিয়ম, সাধারণ নিয়ন্ত্রণ মানে ওষুধ ছাড়া স্টিম ইনহেলেশন হয় কি, স্টিমে গেলে ওই যে ব্যাকটেরিয়াটা ডেভেলপ করছে তার খুব অসুবিধা হয়ে যায়। সেই জন্য স্টিম ইনহেলেশন ওষুধ প্রতিরোধের ব্যাপারে ভালো রকম হেল্প করে। আর রোগীকে সে সময় তরল পুষ্টিকর খাদ্য পানীয় দিতে হবে, কঠিন খাবার চলবে না। হোমিও ওষুধের শক্তি মাত্রা কেমন হবে, অর্থাৎ এবার আমি শক্তি হোমিওপ্যাথি ওষুধের আলোচনা করতে যাচ্ছি। ন্যাচারালি ওষুধের পোটেন্সি কেমন দেওয়া হবে সেটা সংক্ষেপে বলে নিই। অসুখ শুরুতে 6 বা 30 শক্তি ব্যাকের 4 দানা মানে একটা ডোজ 2-4 ঘন্টা অন্তর 2-3 দিন ধরে দিতে হবে। পরে অবস্থা অনুসারে ওষুধ পুনরাবৃত্তি কমানো যেতে পারে, বা 200 শক্তি এক মাত্রা 3-4 দিন অন্তর 2বার দেওয়া যেতে পারে। দ্বিতীয় ব্যবস্থাপত্রে নতুন ওষুধও বিবেচনা করা যেতে পারে, অর্থাৎ পুরনো যে ওষুধ আপনি দিয়েছিলেন শুরুতে সেটা না করে নতুন ওষুধও আসতে পারে। দ্যাট ডিপেন্ডস অন দি আপনার বিবেচনার উপরেও। সেকেন্ড প্রেসক্রিপশন মানে পুরো সিচুয়েশন আবার দেখা হয়, দেখা হয় যে প্রথম ওষুধটা কি এখনও কার্যকর হচ্ছে না সিচুয়েশন পাল্টে গেছে, তাহলে নতুন ওষুধ আসতে পারে। হুপিং কাশির জন্য অ্যাকোনাইট। ঠান্ডা বাতাস লাগার পর হঠাৎ আক্রমণ শুরু, রোগী অস্থির আশঙ্কিত, কাশিতে বাঁশির মতো শব্দ হয়, শুরুতে মুখে কিছু ওঠে না, অর্থাৎ কফ টপ কিছু ওঠে না, কাশি শুকনো, দম বন্ধকর, উচ্চকিত কর্কশ ব্যাঙের ডাকের মতো, দিনে খুব কম দেখা যায়, পূরণ হলে কফ ও জমা রক্ত ওঠে। হুপিং কাশির জন্য বেলেডোনা। রাতে আক্ষেপী কাশি 15 মিনিট অন্তর আসে, কাশি কর্কশ ফাঁপা কুকুরের ডাকের মতো, গলা সুরসুর করে শুরু হয়, গলায় যেন রুদ্ধ, খুব অল্প কফ ওঠে, তাদের টকটকে লাল জমা রক্ত থাকতে পারে। মাঝরাতের পর কাশি তীব্র হয়, নড়াচড়ায়, গলার স্পর্শে, গভীর শ্বাসে, কথা বললে বেড়ে যায়, মুখ লাল ফোলা, বমি, উদ্বমন থাকে, উদ্বমন মানে রেচিং যেটাকে আমরা বলি, মাথা ভার ও যন্ত্রণা থাকে। হুপিং কাশির জন্য এন্টিম ক্রুড। রোগী মূলত শিশু, খিটখিটে, রাগী, কাউকে ছুঁতে দেয় না, কেউ তার দিকে তাকালে কেঁদে ওঠে, কথা বলে না, কেউ কথা বললেও কেঁদে ওঠে, মানে তার এতটা সে ইরিটেবল, কাউকে সহ্য করতে পারে না। কাশি যেন তলপেটের গভীর থেকে উঠে আসে, সকালে আঠালো রক্তযুক্ত মিউকাস ওঠে, গলার স্বর নেই, অর্থাৎ গলার স্বর লস্ট, পান করলে বমি হয়ে যায়, ঘরের গরমে রোদে স্নান করলে কষ্ট বেড়ে যায়। হুপিং কাশির জন্য এন্টিম টাট। কাশির সময় গলায় প্রচুর শ্লেষ্মা জমা হয়, ঘর ঘর করে, মনে হয় অনেক কফ উঠবে কিন্তু কিছুই ওঠে না। শিশু রেগে গেলে বা খাওয়ার পর কাশি হয়। হুপিং কাশির জন্য আর্সেনিক। রোগী অস্থির আশঙ্কিত, মনে করে অসুখ সারবে না। কাশির সময় মুখমণ্ডল ফোলা নীল, গলায় জ্বালা, বমিভাব, উদ্বমন মানে রেচিং, অর্থাৎ এই বমি করতে গিয়ে একটা ওয়াক তোলা, সেটা হচ্ছে না অথচ ওয়াক উঠছে, তাকে উদ্বমন বলে। গলা থেকে বাঁশির মতো আওয়াজ, গলার নিচে বা সুপ্রাস্টার্নাল ফসা, আমাদের ঠিক গলার নিচে যেখানে একটা তলায় স্টার্নাম বোন আরম্ভ হচ্ছে তার ঠিক ওপরে একটা টিপ মতো আছে, ওটাকে বলে সুপ্রাস্টার্নাল ফসা, ওখানে সুরসুর করে কাশি শুরু হয়। কাশির আগে মুখ বিবর্ণ, ঠান্ডা, খাদ্য পানীয় বমি হয়, ঘুম ভেঙে চমকে উঠে বসে, যেন দম বন্ধ হয়ে গেছে, মাঝরাতে বা মধ্যাহ্নে বৃদ্ধি, মিড ডে। হুপিংয়ের জন্য ব্যারিটাকার। স্টমাক পিটের সুরসুরি, স্টমাক পিট ঠিক যেখানে স্টার্নাম বোন শেষ হয়ে গেল সেখানে আর একটা গর্ত মতো আছে, সেটাকে স্টমাক পিট বলা হয়। ওপরটা থ্রোট পিট, গলার নিচে একটা থ্রোট পিট, ওই থ্রোট পিটের একটা নাম হলো সুপ্রাস্টার্নাল ফসা, আর এইটা হলো স্টমাক পিট। সুরসুরি, গলায় কর্কশ ভাব সহ, শুকিয়ে যাওয়া শিশু ও বৃদ্ধদের জন্য হুপিং কাশি। পা ভিজে গেলে, ঠান্ডা ঘরে ঘুমোলে, বাম পাশ ফিরে শুলে ও অসুখের কথা ভাবলে কষ্ট বেড়ে যায়। হলুদাভ স্টার্চের মতো চটচটে নোনতা কফ ওঠে, সামান্য ঠান্ডায় টনসিল ফুলে ওঠে, গলার স্বর বসে যায়, ঘুম ঘুম ভাব, রাত দিন শীতবোধ। বাচ্চা সুলভ আচরণ সহ বয়স্ক হাঁদা মানুষ যাদের সহজে ঠান্ডা লেগে যায় ও নির্বোধ বেঁটে অকর্মণ্য পুরো অলস বাচ্চা যারা হুপিং কাশিতে ভোগে তাদের উপযুক্ত ওষুধ, অর্থাৎ বিশেষ গ্রুপটাও এখানে বলে দেওয়া হলো। ব্যারিটাকার বয়স্ক ইডিয়েট টাইপের হতেই হবে, বয়স্ক হোক আর কম বয়স্ক হোক, দুজনেই কিন্তু ইডিয়েট আইডল এটা হতেই হবে দুজনেই, চাইল্ড হোক এজেন্ট লোক হোক।
হুপিং কাশির জন্য ক্যামোমিলা, বিশেষ করে গরম কাতর উচ্চ শরিক প্রকৃতির রাগী অসভ্য অভদ্র খ্যাঁকে বাচ্চাদের হুপিং কাশি উপযুক্ত ওষুধ। বাচ্চারা এটা ওটার জন্য বায়না করে, কিন্তু তার দিলেই তখনই ছুঁড়ে ফেলে দেয়। সবসময় কোলে চড়ে বেড়াতে ঘুরে যায়, কোলে চড়ে বেড়াতে ঘুরে বেড়াতে চায়, কোলে করেই থাকে বাচ্চা বয়স্কদের। হুপিং কাশি শুরুতে শুকনো শক্ত ফাঁপা দম বন্ধ করা কাশি, আঠালো কপ তুলে ফেলতে কষ্ট হয়, শ্বাস নেওয়ার সময় সাঁই সুই ঘড়ঘড় শব্দ, যা কাশলে কিন্তু চলে যায়। দিনের বেলায় বেশি কষ্ট, রাতে নেই, খাবার সময় বমি। হুপিং কাশির জন্য ক্যালকেরিয়া কার, মোটা থলথলে চেয়ারার বাচ্চা, যাদের মাথার পেছনে খুব ঘাম হয়, সহজে ঠান্ডা লাগে, ডিম খেতে চায় কিন্তু মাংস নয়, দেহ নিঃসৃত সব ক্ষরণ অম্লগন্ধযুক্ত, গলা শ্বাসনালীদের সুরসুর করে, কাশি ঘুম থেকে ওঠার পর প্রচুর হলুদ রক্তযুক্ত কফ বের হয়, সন্ধ্যা বা রাতে নয়, মূলত সকালে। কথা বললে স্নানের পর ভিজে গেলে ভিজে ঠান্ডা বাতাসে কষ্ট বেড়ে যায়।